হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ রেলওয়েতে কিন্তু নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এটি একটি কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা কিন্তু এসএসসি পাস হলেই আবেদনটি করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকেই। এখানে কিন্তু নারী পুরুষ সকলেই আবেদনটি করতে পারবেন। সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে কোন পদে কতটি পদসংখ্যা রয়েছে এবং কোন পদের জন্য কী কী শিক্ষকতা যোগ্যতা দরকার। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের সাথে থাকুন। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে সবার আগে আপনাদেরকে নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেওয়া হয়। রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে এখানে কিন্তু আপনাদেরকে যে শূন্য পদগুলো রয়েছে এখানে কিন্তু স্থায়ী ভিত্তিতেই এখানে নিয়োগ দেওয়া হয়েছে এবং এখানে আপনাদের আবেদনটি করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন। এখানে প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে গেটম্যান। এখানে পদের সংখ্যা কিন্তু 1505টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি এসএসসি পাস হলেই আবেদনটি করতে পারবেন। বাকি কোনো অভিজ্ঞতার কোনো দরকার নেই এখানে। আর জেলা যেটি বলতে হয়, জেলা আপনি কিন্তু এখানে সকল জেলা থেকেই আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকেই আবেদনটি করতে পারবেন এবং তার সাথে এখানে আবেদনকারী নিম্নবর্ণিত যে শর্তাবলী আছে, এই যে দেখতে পারতেছেন, এই শর্তাবলী আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আপনাকে আবেদনটি করতে হলে বয়সসীমা অবশ্যই 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। তবে আপনি যদি বীর মুক্তিযুদ্ধ পুত্র কন্যা সন্তানে এইসব যদি কোনো কোঠায় থাকেন তাহলে 18 থেকে 32 বছর হলেই আবেদনটি করতে পারবেন। বাকি যে সকল নির্দেশনা বলি আছে এটা অতটা কাজের না, এটাগুলো না জানলেও হবে, কিন্তু আপনাকে অবশ্যই এই যে লিঙ্ক আছে এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আবেদনটি করতে হবে। সেখানে একটি ফর্ম থাকবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনাকে আবেদনটি করতে হবে, যা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে চাইলে আপনারা সেই লিঙ্কে ঢুকে এই আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন, তার সাথে এখানে আপনি আবেদনটিও করতে পারবেন। এখন চলুন জেনে আসি এখানে অনলাইন আবেদনে ফি জমাদানের শুরু তারিখ এবং শেষ তারিখ। এখানে পোস্টটি করা হয়েছে 10ই মে 2023। এখানে আবেদনের সময় কিন্তু 14ই মে 2023 এটা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে মে 2023। এখানে কিন্তু শেষ হবে। এই সময়ের ভিতর কিন্তু এখানে আবেদনটি করতে হবে এবং ফি জমাদানটি দিতে হবে। এই ছিল আজকের বাংলাদেশ রেলওয়ের নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।